দেখ তোরা সবাই তোদের জন্য না জেল ইনজেকশন এনেছি, আজকে ইনজেকশন দিতে হবে। ইনজেকশন? আমি তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ি ওয়াশিং মেশিনের ভেতরে, আমি ইনজেকশন দেব না। এটা কি হলো? নীলপিক তো লুকিয়ে পড়লো, আমি কোথায় লুকাবো? আমি না এই কুমিরের মুখে লুকিয়ে পড়ি। এই কুমির তোর মুখটা বন্ধ করে নে। ওরে বাচ্চারা আমাকে নিয়ে লুকায়, এরা তো লুকিয়ে পড়লো, আমি কোথায় লুকাবো? আমি এর ভেতরে লুকিয়ে পড়ে, ঢাকটা দিয়ে দাও। ওরে বাবা আমি যে মোটা, আমি কোথায় লুকাবো? এই না অ্যাম্বুলেন্সের ভিতরে ড্রাইভারের সিটে লুকিয়ে পড়ি, কিন্তু মোটার কারণে তো ঢুকতেই পারছি না, এই পেছনেই ঢুকতে হবে মনে হচ্ছে, এখানে লুকিয়ে পড়ে দেখতে পাবে না। এই তো নীলপিক দেখে ফেলেছি, নীলপিককে এখন দিয়ে দিব জেল ইনজেকশন। এই নে, এইখানে তো কুমিরটা আছে, এই কুমিরের পেছনে পা দেখা যাচ্ছে, এই তো কুমিরের দাঁতের ভিতর দিয়ে এখানতেই দিয়ে দিই, ফাঁকা দিয়ে হয়ে গেছে জেলি দেওয়া। আর অন্য সবাই কোথায় গেল? এই তো এইখানকে মাম্মি পিককে দেখা যাচ্ছে, মাম্মি পিককে এখানে দিয়ে দিই। এই দিয়ে দিয়েছি। এরা যে কেন ইনজেকশন দেখে ভয় পায়? পাপা পিক কোথায় গেল? এদেরকে তো দিয়ে দিলাম, পাপা পিককে পাচ্ছি না। এই তো পাপা পিককে পেয়ে গেছি, পেছনটাতে দিয়ে দিব। তোমরা লাইক সাবস্ক্রাইব করো, তুমি হিন্দু না মুসলিম কমেন্টে লিখো।